গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমরা দুজনে ভীষণ ভালো আছি, কি বলবো তোমাদের। কালকে ফাংশন শোনার পর আমরা আরো ভালো হয়ে গেছি। তোমাদের বললাম না আমাদের এখানে ফাংশন ছিল কালকে। অনেকটা রাত হয়ে গেছে আসতে, এসে রান্না বান্না করে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। তো আজকে উঠতেও অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো আজকে লাঞ্চে দেখো আমাদের কী কী খাবার আছে। আজকে কিন্তু লাঞ্চ, ঠিক আছে, লাঞ্চে ভাবলাম এইসবই একবারে আমরা সকালে মানে রান্না করিনি আজকে, সকালে একটা অন্য কিছু খেয়ে নিয়েছিলাম। তো এখন লাঞ্চে তো দেখো কী কী খাবার আছে। এখানে গরম গরম ভাত, তার সাথে আছে মুসুরি ডাল সিদ্ধ, আর এখানে আছে আলু সিদ্ধ ও কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা, কি লাগে। আর এখানে আছে, এটা হলো খোকা ইলিশ মাছ ভাজা, আর এখানে আছে বড়া ভাজা, আলুর বড়া, ঠিক আছে। এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো তোমরা যারা না খেয়েছো একটু বানিয়ে দেখো, খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে। আর দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা, তো দেখো লঙ্কার সাইজ, রুম্পাগুলো সব খাবে। সাইজগুলো জাস্ট একবার দেখবা, দেখলেই অবাক হয়ে যাবে। রুম্পার মতো সাইজটা। আমার ভীষণ পছন্দের লঙ্কা, তার জন্য ভাবলাম সাজিয়ে নি। ওরও দিয়েছি, বাট ওর একটু ছোট সাইজে। তো চলো ছোট তো তার জন্য। চলো খাওয়াটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে আর দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে আমাদের নতুন নতুন খাওয়ার ভিডিও ফার্স্ট নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে চলে যাবে, আর তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো চলো শুরু করা যাক। চলো। এই আজকে কিন্তু একটা জিনিস মিসিং আছে, পেঁয়াজ, লবণ। ও আচ্ছা, মিসিং করলে কেন? আনতে ভুলে গেছি আমি। নমস্কার করে খাও। এর মধ্যে দেওয়া আছে, দেখো। জাস্ট অ্যামেজিং। আলু সিদ্ধ ভাতের কোনো তুলনা হয় না। তোমরা বলবে এটা আবার অ্যামেজিং কিছু না, আমাকে বলবে, কিন্তু আমাদের এটা খুব ভালো লাগে, অমৃত। অমৃত খাই একটু খাই, বাট আজ আমি খাবো না, কারণ আজকে বাবা আমার বিষাক্ত ঝাল। সত্যি বলতে আজকে আমার শরীরটা ভালো নেই, কালকে রাত জেগে, তার জন্য বেশি লঙ্কা খাও না আজকে আমি। প্রচন্ড নাচানাচি করেছে আসলে, বুঝেছো? সে তো অবশ্যই ফাংশনে গেলে একটু নাচানাচি হয়ে যায় গো, কিছু করার নেই। কোমর ডান্স, হিলা ডান্স। আমরা তো নাচিনি, সবাই নাচছিল, যা লাগছিল সত্যি, মানে কত মেয়েরা ডান্স করছিল, এই লাগবে। টেস্টি, হেভি টেস্টি আলু সিদ্ধ ভাত। আলু সিদ্ধ কি বলছো, সব রকমই তো আছে আজকে, তো না? এই অনুষ্ঠানটা আমাদের এখানে প্রত্যেকবারই হয়। খেলা হয়, খেলার জন্য হয়। এখানকার লোক খুব এনজয় করে, আশেপাশে 4-5টা গ্রামের লোকও সবাই আসে। ও কি লাগছে, মাছ ভাজাটাও হেবি, গরম গরম মাছ ভাজা না, ওই জন্য ভালো লাগে। মশ মশ করছে। দারুণ দারুণ। কোনো তুলনা হবে না। আমি অন্যদিন কিন্তু লঙ্কা খাই, আজকে সত্যি খাওয়ার আমার উপায় নেই। এটা তো খাচ্ছি, লঙ্কার যা হাইট, লঙ্কাগুলো খুব ঝাল আজকে। মজা মজা। কাল দিদিভাই বাজারে গিয়ে নিয়ে আসতে। আর বলো না, কালকে বাজারে গেছি,
লঙ্কার সাথে একজনের ভীষণ মারপিট বেঁধে গেছে। কেন? কি জানি, বুঝলাম না। আমি গিয়ে দেখি বিশাল গন্ডগোল। এটা সাজানোর জন্য ঠিক আছে আজকে লঙ্কাগুলো। সাজিয়ে রেখে দাও। এখন খাওয়া খাওয়া। আমাকে প্রত্যেকদিন অনেক অনেক ভাত দিয়ে দিচ্ছে। বেশি খাব তা কি করবো? একটু একটু কি বলো তো, রোগ আছে না, একটু মোটা করার চেষ্টা আছি আমি। মানে আমি শপথ নিয়েছি যে একটু মোটা করবো, জানি না পারবো কি, বাট চেষ্টা করছি, দেখি তোমার চেষ্টা সফল হোক। ও কি লাগছে বড়াগুলো। কি হয়েছে রে? হবে মাছের কাঁটাটা খা। কাজ হচ্ছে সব। সব চারিদিকে সরকার থেকে ঘর দিয়েছে, সব ঘর ভাঙছে চারিদিকে। এত ভালো লেগেছে, আমরা খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। ফুরফুর করে হাওয়া হচ্ছে। ফাল্গুন মাস না, সামনে এই গ্রামে হাওয়া হয়। কি মচমচে বড়াগুলো, মুচমুচ করছে। আমি কিন্তু দারুণ খেলাম, কি বলবো। আমিও দারুণ। মাছ ভাজাটা যেমন লাগলো, তার সাথে বড়াগুলো, তার সাথে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, মানে কোনো তুলনা হবে না। কোনটা ছেড়ে কোনটা খাই, এরকম একটা ব্যাপার। আমার কমপ্লিট। লঙ্কাটা দেখি না একবার। এই লঙ্কার কিন্তু দারুণ চপ হয়, বীজগুলোকে ফেলে দিয়ে, জানো না? এতেও হয়, মোটা তো হয়, এগুলো তো হয়, আবার চাটনি হয়। অত ভালো লাগছে, কি বলবো, দারুণ লেগেছে, দারুণ। ফেলে দিই লঙ্কাগুলো, আর কি হবে।
দারুণ লেগেছে। একটু খেয়ে নিল, একটু ভেবে নিল, তারপর বলি। তো চলো, সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।